ইমো রিংটোন কিভাবে চেঞ্জ করবেন অথবা ইমো রিংটোন কিভাবে পরিবর্তন করবেন, আপনার পছন্দ মতো গান দিয়ে আপনি কিভাবে রিংটোনটাকে সেট করতে পারবেন, জাস্ট এই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর এরপরে ইন্টারেস্টিং আর টেকনিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করতে কিন্তু ভুলবেন না। জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দেবো ইমোতে। সো ইমোতে ক্লিক করার পরে আপনি বাম সাইডের নিচে কিন্তু আপনি একটা প্লাস আইকন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে প্লাস আইকনে একবার। সো প্লাস আইকনে ক্লিক করার পরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে মোর অপশনে একবার। জাস্ট এখান থেকে আপনি মোড়ে একবার ক্লিক করে দেবেন। সো মোড়ে ক্লিক করার পরে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনি ক্লিক করে দেবেন সেটিংসে। জাস্ট এখান থেকে আপনার সেটিংসে একবার ক্লিক করতে হবে। সো সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু অনেকগুলো সেটিংস পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি ক্লিক করে দেবেন নোটিফিকেশনে। সো নোটিফিকেশনে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসা হবে। এখান থেকে কিন্তু আপনি কলস অপশনে একবার ক্লিক করে দেবেন। কল অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দুটি অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ভাইব্রেশন, একটা হচ্ছে রিংটোন। জাস্ট এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে রিংটোনে। সো এখান থেকে আপনি কাস্টম রিংটোনে ক্লিক করে দেবেন। সো কাস্টম রিংটোনে ক্লিক করার পরে অপশনে পেয়ে যাবেন একটা হচ্ছে ইউজ ফোন রিংটোন, আর একটা হচ্ছে ইউজ ভিডিও সাউন্ড। জাস্ট আমি এখান থেকে প্রথমত ক্লিক করে দেবো ইউজ ফোন রিংটোনে। ইউজ ফোন রিংটোনে ক্লিক করার পরে এখান থেকে যদি আপনার কোনো মিউজিক ফাইল থাকে অথবা আপনার অডিও ফাইল থাকে অথবা আপনার যদি কোনো অডিও গান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। আপনার যদি কোনো ভিডিও থাকে সেটা আপনি কীভাবে সেট করবেন এটি কিন্তু আপনাদেরকে দেখাবো। সেটা সেট করার জন্য আপনি এখান থেকে ক্লিক করে দেবেন ইউজ ভিডিও সাউন্ড একবার। সো ইউজ ভিডিও সাউন্ডে ক্লিক করার পরে জাস্ট ইউটিউব থেকে আপনি একটা ইচ্ছে মতো রিংটোন কিন্তু ডাউনলোড করে নেবেন। সো রিংটোন ডাউনলোড করার পরে এখান থেকে কিন্তু আপনি রিংটোনটাকে সেট করতে পারবেন। আমি এখান থেকে সেট করব এই মিউজিকটা অথবা আমি এখান থেকে সেট করব এই গানটা। সেক্ষেত্রে আমি এখান থেকে ক্লিক করে দেবো এই অপশনে একবার। সো এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ইউজে। জাস্ট এখান থেকে প্রথমে আপনি ইউটিউব থেকে আপনার ইচ্ছে মতো রিংটোন আপনি ডাউনলোড করবেন, অ্যান্ড ডাউনলোড করার পরে কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। সো ইউজ অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনার সাকসেসফুলি কিন্তু রিংটোনটা সেট হয়ে গেল। জাস্ট এখান থেকে কিন্তু আপনি খুব ইজিলি আপনার যে কোনো পছন্দ বা যে কোনো ইচ্ছা মতো আপনি কিন্তু এখান থেকে গান কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারেন। সেরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবেন।